আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যাচ্ছি ভাইয়ের সাথে পিসি কিনতে। দেখা যাক, 2-3টা পিসি কেনার কথা আছে। আমরা এখন উত্তরা থেকে রওনা দিলাম, উত্তরা জসীমউদ্দিন আছি আমরা এখন, রাস্তাটা ক্রস করছি। ঢাকার রাস্তার যাই হোক, ধুলার কোনো কিছু কমতি হবে না, ধুলার জ্যাম। আর এই স্প্যানগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলমান উন্নতির স্মারক গ্রহণ করছে। আমরা এখন আমাদের গাড়ির জন্য ওয়েট করছি, আমাদের উবার আসছে। আমাদের গাড়ি এসে গেছে। সামনে তো রোদ লাগে। আমরা এখন আছি 3 জন, আরও একজন ভাইয়া এয়ারপোর্ট থেকে আমাদের সাথে যোগদান করবে। আমরা যাচ্ছি সুবাস্তু ICT ভবনে, এটা হচ্ছে এলিফ্যান্ট রোডে। অবশেষে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। ICT ভবন সহ পাশে যে মাল্টিপ্লান সেন্টার রয়েছে, আমরা সবগুলো দোকানেই যাচাই বাছাই করে দেখব, যেখানে আমাদের পছন্দ অনুযায়ী আমরা কম্পিউটার পেতে পারি। रैम की रैम कोणता लॅपटॉपवर बोला এটার কি উইন্ডোজটা কি 8 দাও আজকের মতো আমাদের কেনাকাটা কমপ্লিট। আমরা এখন ফেরার পথে। আমরা সর্বমোট 3টা ব্র্যান্ড পিসি কিনেছি এবং একটি মনিটর কিনেছি, সাথে কিবোর্ড এবং মাউস কিনেছি। প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে জানতে চাইলে সবাই কাইন্ডলি কমেন্ট করবেন এবং এই বিষয়ে পরবর্তী একটি ভিডিও বানাবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।